লোভী বউ আর সৎ কৃষক। এক সময় এক গ্রামে থাকত রামু নামের এক সৎ ও পরিশ্রমী কৃষক। সে ছিল একেবারে সাদাসিধে মানুষ। সারাদিন মাঠে কাজ করত আর নিজের সংসার চালানোর চেষ্টা করত। কিন্তু তার বউ গোপী ছিল একেবারে উল্টো। গোপী সারাদিন পরের বউদের গপসপ শুনে শুনে নিজের স্বামীকে জ্বালাতন করত। নিজের সংসারের দিকে তার কোনো খেয়ালই ছিল না। একদিন গোপী গ্রামের বউদের সঙ্গে আড্ডা দিতে গাছের নিচে গেল। ওরা গল্প করতে করতে বলল, তমুকের বউ সোনার নাকফুল কিনেছে। আবার কেউ বলল, অমুকের বউ নতুন সিল্কের শাড়ি এনেছে। এই কথা শুনে গোপীর চোখ বড় হয়ে গেল। সে মনে মনে ভাবল, আমারও সোনার নাকফুল লাগবে, আমি কি ওদের থেকে কম? গোপী বাড়ি ফিরে এসে রামুর ওপর চড়াও হলো। শোনো রামু, আমার সোনার নাকফুল চাই, তমুকের বউয়ের আছে, আমার কেন থাকবে না? রামু হতভম্ব হয়ে বলল, গোপী, আমরা গরিব মানুষ, নাকফুল কিনতে গেলে 1 বছরের ফসল বিক্রি করতে হবে। কিন্তু গোপী একরকম জেদ করে বলল, না মানে না, না আনলে আমি অভিমান করব। রামু মাথা চুলকাতে চুলকাতে ভাবল, এই মাইয়া না থাকলে আমি কত সুখে থাকতাম। পরের দিন রামু বাজারে গেল। তার কাছে সোনার নাকফুল কেনার মতো টাকা ছিল না। তাই সে চতুরতা করে মাটির তৈরি এক নাকফুল কিনে আনলো। দাম মাত্র 2 টাকা। দোকানদার হাসতে হাসতে বলল, দাদা, সাবধানে দেন, কিন্তু বৃষ্টিতে গলে যাবে। রামু মুচকি হেসে বলল, বৃষ্টি হলে নাকফুল পরে ঘুরবে কেন? গোপী নাকফুল পেয়ে আনন্দে নাচতে লাগলো। সে গ্রামের সব বউদের ডেকে দেখালো, দেখো দেখো, আমার সোনার নাকফুল, তোমরা কি পারো? বউরা প্রথমে হিংসে করল, কিন্তু গোপীর খুশির সীমা লইল না। হঠাৎ করে আকাশ কালো হয়ে এলো। শুরু হলো প্রবল বৃষ্টি। গোপী তখন নাকফুল পরে গর্বের সঙ্গে দাঁড়িয়ে গপসপ করছিল। হঠাৎ সে চিৎকার করে উঠল, আরে, আমার নাকফুল গলে যাচ্ছে! সত্যি সত্যি নাকফুল মাটির কাদায় পরিণত হলো, আর গোপীর মুখ বেয়ে গড়িয়ে পড়তে লাগলো। গ্রামের বউরা হাসতে হাসতে লুটোপুটি খেলল। কেউ বলল, হায় হায়, গোপীর সোনার নাকফুল তো কাদার গুল্লি। আরেকজন বলল, গোপী, এবার বরফের নাকফুল কিনে আন। লজ্জায় গোপী মাটির সঙ্গে মিশে গেল। বাড়ি ফিরে গোপী চুপচাপ রামুর পাশে বসে রইল। মুখ কালো হয়ে গেছে। ধীরে ধীরে বলল, ওগো রামু, আমি ভুল করেছি, লোভ করে কিছু হয় না। রামু হেসে বলল, দেখলে তো, সুখ মানে নিজের পরিশ্রমের জিনিসে পরের দিকে তাকালে হাসির পাত্র হতে হয়। গোপী মাথা নিচু করে সম্মতি দিল। তারপর থেকে আর কখনো পরের কথা শুনে লোভ করল না। শেষে শিক্ষা, অত লোভ না করিলে সুখী থাকা যায়।